অনেক সময় হাঁচির কারণে বুকের হাড় ভেঙে যায়। এই হাড়কে কিভাবে ঠিক করা হয় আসুন 3D অ্যানিমেশনের মাধ্যমে দেখি। প্রথমে রোগীকে অ্যানেস্থেসিয়া ইনজেকশন দিয়ে অজ্ঞান করা হয়, তারপর পিঠের উপর কাঁটা দিয়ে একটু কাটা হয়, তারপরে এই কাঁটাটিকে একটি হোয়াইটনার দিয়ে বড় করা হয়, তারপরে হাড় ভাঙার কারণে যে হাড়টি এদিক সেদিক হয়েছিল তা পিকারের সাহায্যে সোজা করা হয়। তারপর এই হাড়ের উপর ম্যানুয়ালি ডক্টরের হাত দিয়ে বন স্টেকিং মেটাল প্লেট লাগানো হয়। এই মেটালের প্লেটের মধ্যে 25টিরও বেশি হোল থাকে নাট লাগানোর জন্য। তারপর প্লেটকে হাড়ের উপর রাখার পর এই প্লেটের দুই দিকে পিকার লাগানো হয় যেন এই প্লেট নাড়াচাড়া না করে। তারপর সার্জেন্ট হাইলি স্পেশালাইজড ড্রিলের সাহায্যে এই প্লেটের হোলের মধ্যে এক এক করে ছোট ছোট নাট লাগানো শুরু করে দেয়। তারপর এই প্লেটের মধ্যে 25টিরও বেশি নাট লাগানোর পর রোগীর পেটের স্কিনকে বন্ধ করে দেওয়া হয়। আর এই প্রসিডিওর এর পর রোগীর হাড় সারা জীবন এইভাবে ঠিক থাকে।